ওই কি হইছে? আরে বেটা, সারা জীবনকে আমি তোর সাথে একা একা কাটে দিব? আমারও তো একটা ইচ্ছা আছে যে আমারও বিয়ে হবে, আর আমার বউ যদি পার্পল শাড়ি একটা পরে হাঁটে, উফ, সেরকম হবে। আমার একটা ব্ল্যাক শাড়ি। ওখানে দেখ, ওখানে দেখ। জাসিম, দেখ, চিমটি মার সাকিব, চিমটি মার। চিমটি মারছি, এটা স্বপ্ন না, এটা সত্যি। তো এবার কত টাকা দিয়ে কোরবানি করবি? জাসিম, জাসিম, এটাই আমাদের চান্স। চল গিয়ে পটা খেলি আমরা, চল চল চল। হ্যাঁ চল চল। দেখ দেখ, ওরা মনে হয় আমাদের দিকে আসতেছে। হ্যাঁ হ্যাঁ। শুন বেড়া, এদিকে আয়। তুই বেড়াটা কি করছস? আমি নার্ভাস ছিলাম। বেড়া, এরকম করলে তো হবে না, তোকে একটু কনফিডেন্স আনতে হবে তো, নইলে তো সারা জীবন সিঙ্গেলই থাকি যাবি। কি করতেছে ওরা এখানে? এখন একটু কনফিডেন্ট আন, ঠিক আছে? চল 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 চল। চল। হাই। হাই, হাই, তোমার নাম কি? আমার নাম ওর কি হয়েছে? আমি ওকে চিনি না, ও আমার বন্ধু টন্ধু না। আচ্ছা ওকে বাদ দাও, তোমার নাম কি? আমার নাম দুটারই সমস্যা আছে। ঠিক বলছে, চল চল। আমরা সারা জীবন একাই থাকবো।